পনেরোই আগস্ট জাতীয় শোকের দিন, বাংলার আকাশ বাতাস আর প্রকৃতিও অশ্রুসিক্ত হওয়ার দিন। পনেরোই আগস্ট উপলক্ষে বক্তব্য দিতে হচ্ছে অনেককে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুল কলেজে চলছে বক্তৃতা প্রতিযোগিতা, অনেক সময় বক্তব্যে কবিতা বা ছন্দ বলতে হয়। পনেরোই আগস্ট উপলক্ষে বক্তব্য দিতে কিছু কবিতা বা ছন্দ এখানে দেওয়া হলো। এক নম্বরে, এলাশ আমরা রাখব কোথায়, তেমন যোগ্য সমাধি কই, মৃত্তিকা বলো, পর্বত বলো, অথবা সুনীল সাগর জল, সব কিছুই ছেদ তুচ্ছ শুধুই, তাই তো রাখি না এলাশ আজ, মাটিতে পাহাড়ে কিংবা সাগরে, হৃদয়ে হৃদয়ে দিয়েছি ঠাই। দুই নম্বরে, সেদিন ভোর ওই বেতারে রুদ্ধ কণ্ঠে এলো খবর, আর বেঁচে নেই, নেই রে বেঁচে, বাঙালির নেতা শেখ মুজিবর, হতবাক বাঙালি শুনে সমাচার, ছেড়ে দিয়ে নিদ্রা হাহাকার। তিন নম্বরে, সেদিন সূর্যটা আলো দিয়ে নয়, উঠেছিল শুধু রক্ত মেখে, অবাক চোখ মেলে বিশ্ববাসী বিভৎস এক দৃশ্য দেখে, ঘাতকের গুলিতে ঝাঁঝরা হলো জাতির পিতার বুকের জমিন, কাঁদো বাঙালি কাঁদো সবাই, কাঁদতেই সবার সুখ, কোটি মানুষের প্রাণস্পন্দন পিতা তুমি বাংলার মুখ। চার নম্বরে, তোমার হৃৎপিণ্ড আজও সুগন্ধ ছড়ায়, তোমার সবুজ শ্যামল বাংলায়, পাখি গায় শোক গান, বাতাসে শোকের আবহ, শরতের নীল আকাশ বেদনায় হয় আরো নীল, শুধু তুমি নেই বলে হে বঙ্গবন্ধু, চারিদিকে শোকের মিছিল, পতাকা ব্যানারে সজ্জিত হয় চারিদিক, তোমার সন্তানের দু চোখের পাতা উষ্ণ হলে ভিজে, ছলছল চোখে তোমায় খোঁজে হে বঙ্গবন্ধু। পাঁচ নম্বরে, ও আমার বঙ্গপিতা, ক্ষমা করো আমায় তুমি, পঁচাত্তরের পনেরোই আগস্টে ঘাতক চালায় গুলি, ওই দিনের কথা কেমন করে ভুলি। ছয় নম্বরে, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। সাত নম্বরে, এসেছে কান্নার দিন, কাঁদো বাঙালি কাঁদো, জানি দীর্ঘদিন কান্নার অধিকারহীন ছিলে তুমি, হে ভাগ্য হতো বাংলার মানুষ, আমি জানি একুশ বছর তুমি কাঁদতে পারোনি, আজ কাঁদো, আজ প্রাণ ভরে কাঁদো, এসেছে কান্নার দিন, দীর্ঘ দুই দশকের জমানো শোকের ঋণ, আজ শোধ করো অনন্ত ক্রন্দনে। আট নম্বরে, মুজিব মরে না, মরেনি মুজিব কোনো বুলেটের ঘায়, বুলেটে পতিত দেহই কেবল অমর সে আত্মায়, অবিরাম হেঁটে চলেছে মুজিব রক্তচাদর গায়, মুজিব মুজিব জনকের নাম, এত সহজে কি মোছা যায়। নয় নম্বরে, সবুজ শ্যামল বনভূমি মাঠ নদীতীর বালুচর, সবখানে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবের ঘর, সোনার দেশের মাঠে মাঠে ফলে সোনা ধান রাশি রাশি, ফসলের হাসি দেখে মনে হয় শেখ মুজিবের হাসি, শিশুর মধুর হাসিতে যখন ভরে বাঙালির ঘর, মনে হয় যেন শিশু হয়ে হাসে চির শিশু মুজিবর। আমরা বাঙালি যতদিন বেঁচে রইব এ বাংলায়, স্বাধীন বাংলা ডাকবে মুজিব আয় ঘরে ফিরে আয়। ভিডিওটি কেমন লাগলো, এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।